একটা ফ্রিজে কিন্তু আমরা আসলে অনলাইন রেজিস্ট্রেশন করে দেই। এই বইটা থাকলে তো মানে প্রত্যেকটা ফ্রিজে কিন্তু আপনারা 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি, 4 বছর স্পেয়ার পার্টস, 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 3 বছর ডোর সার্ভিস পেয়ে যাবেন। এছাড়াও আমরা অনলাইন রেজিস্ট্রেশন করে দেব। কোনো কারণে যদি আপনার কার্ডটা মিসিং হয়ে যায় তবে অনলাইন রেজিস্ট্রেশন থাকলে ওয়াও, আর কোনো সমস্যা হবে না। তার মানে বইটা হারিয়ে গেলেও কোনো সমস্যা নেই। সমস্যা নেই। এজন্য আপনি অফিসিয়াল প্রোডাক্ট যদি কিনতে চান এবং অনলাইন রেজিস্ট্রেশন চান তো সেক্ষেত্রে আপনারা আসলে সময়ের প্রেসের পক্ষ থেকে এই জিনিসটা আসলে পেয়ে যাবেন সাথে সাথে ইনশাআল্লাহ। জি, শপের নাম হচ্ছে সময়ের প্রেস ইলেকট্রনিক্স। এটা হচ্ছে ধলপুর সায়দাবাদ যাত্রাবাড়িতে। এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। যে যেখান থেকে দেখছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা বিদেশে, গ্রামে কিংবা শহরে, সবাইকে জানাই সময়ের প্রেসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, আসসালামু আলাইকুম, ভালোবাসা, অবিরাম। ওয়ালাইকুম আসসালাম। তো ভাই কি অবস্থা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। তো আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি, আশা রাখছি আপনারাও ভালো আছেন, আল্লাহ ভালো রাখুন। আমি দাঁড়িয়েছি আজকে আমাদের সময়ের প্রেসের পক্ষ থেকে আমরা ফ্রিজের কালেকশনগুলো, নিত্য নতুন যে কালেকশনগুলো আছে আমরা সেটা দেখাবো। আর সচরাচর আপনি ভাই দেখে থাকবেন যেটা আসলে 20% উপরে আসলে দিয়ে থাকে না। তো আমি আসলে আজকে 21% ডিসকাউন্ট নিয়ে দাঁড়িয়ে গেছি। 21%? রাইট, 21% আমি ডিসকাউন্ট দেবো এবং নতুন নতুন কালেকশনগুলো দেখাবো সময়ের প্রেসের পক্ষ থেকে। দেন এছাড়াও আমাদের কাছে রয়েছে আপনার যারা কিনা সর্বোচ্চ আমাকে আপনার চ্যানেল থেকে আসলে যদি সর্বোচ্চ ভিউজ আমি যেটা চাই 50,000 যদি যায় আমি তাদেরকে একটা ব্লেন্ডার উপহার দেবো, ওয়ালটনের একটা ব্লেন্ডার দিয়ে দেবো। যদি 25,000ও যায় সেক্ষেত্রে আমি ছোট্টখাট্ট একটা প্রাইস দিয়ে দেবো, কথা দিলাম। কিন্তু 50,000 যদি যায় আমি একটা ব্লেন্ডার দেবো। তাই নাকি ভাই? আমি যে ব্লেন্ডার সত্যি বলতেছেন? একদম 100% আমি দেবো। দর্শক শুনলেন ভাইয়ের কথা। শর্ত আছে, ওই শর্তটা হচ্ছে সর্বোচ্চ কমেন্টকারী এবং শেয়ারকারী আমাদের স্ক্রিনশট দিয়ে দেখাইতে হবে। জি, তো আজকে কি দেখাবেন আমাদেরকে? আমরা আসলে যেহেতু আমি প্রথমে বলেছি ফ্রিজ দেখাবো, তো এর আগে আমি আসলে লোকেশনটা বলে দেই সবাইকে ক্লিয়ার করা ভালো। আমাদের শপের নাম হচ্ছে সময়ের ফ্রেশ ইলেকট্রনিক্স, যেখান থেকে আপনারা পেয়ে যান জলের দামে ফলের রস। এটা হচ্ছে আপনার ধলপুর সায়দাবাদ যাত্রাবাড়িতে। এছাড়াও স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা যোগাযোগ করবেন, তাহলে সহজেই আপনারা খুঁজে পাবেন আমাদের ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। তো ঈদ উপলক্ষে, সামনে ঈদ আসতেছে, ঈদ উপলক্ষে আপনাদের কি কি ধামাকা অফার আছে আমাদেরকে প্রথমে সেটা দেখাবেন। রমজানে আসলে সব সময়ই আমরা ডিসকাউন্ট দিয়েছি, দিতে থাকবো, দিচ্ছি। এখন হলো গিয়ে আমি প্রথমেই বলেছি 21%, তো সেক্ষেত্রে আমি আসলে কথা না বাড়িয়ে আমি ছোট্ট একটা ফ্রিজ দিয়ে শুরু করছি। এটার মডেল হচ্ছে 1B6 132 লিটারের একটা ফ্রিজ, 50-50 ফ্রিজ। যারা কিনা আসলে নতুন করে সংসার সাজিয়েছেন অথবা ব্যাচেলর রয়েছেন, অল্প কয়েকজন, 2জন 4জন ফ্যামিলি মানে সদস্য সংখ্যা, তাদের জন্য এই ফ্রিজটা সুইটেবল হয় আর কি। কালারটা কিন্তু চমৎকার। রাইট, এছাড়াও কিন্তু আপনারা ফার্মাসির জন্য এই ফ্রিজটা আসলে ইউজ করতে পারেন। জি, 50-50 ফ্রিজ দেখতে পাচ্ছেন, কালারফুল একটা ফ্রিজ, যে কালারটা আসলে জাতীয় কালার বলে থাকে আসলে। ভিতরটা কিন্তু দেখতে চমৎকার। ছোট ফ্রিজের মধ্যে ছোট ফ্রিজের ভিতরে কিন্তু অনেক চমৎকার দিয়ে থাকে। হ্যাঁ, দারুণ একটি ফ্রিজ। রাইট, আর ওয়ালটনের প্রত্যেক ফ্রিজ আসলে গ্যারান্টি ওয়ারেন্টি সমান থাকছে। 12 বছর কম্প্রেসার গ্যারান্টি, 4 বছর স্পেয়ার পার্টস, 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং আপনার ডোর সার্ভিস 3 বছর, কোনোটাতে 5 বছরও আছে। এছাড়া আপনারা দেশের দূর দূরান্ত থেকে আসলে টিকটক থেকে তুলে, রূপসা থেকে পাথুরিয়া, সব জায়গা থেকে অর্ডার করতে পারবেন। তো সেক্ষেত্রে আসলে আমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনি কোথা থেকে বলছেন, কে বলছেন, এগুলা দেন আমাদের। ভাইটার প্রাইসটা একটু বলে দেন। এমআরপি হচ্ছে 27,100 টাকা। আমরা 21% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 21,400 টাকা। 21,400 টাকা। রাইট, এরপর আমি আরেকটা ফ্রিজ দেখাবো যেটার মূল্য হচ্ছে 2B3GDEL। এটা হচ্ছে 223 লিটারের একটা ফ্রিজ, একদম ভাই এটা তো ড্রেসিং টেবিল মনে হচ্ছে, একদম অসাম একটা কালারের একটা ফ্রিজ। আসলে আপনারা দেখতে পাচ্ছেন বাসায় তো আর ড্রেসিং টেবিল লাগবে না। আমি আসলে যে লেটেস্ট কালারফুল এই ফ্রিজটা আসলে আমরা আগে কখনো পাইনি, যে ফুলটা আসলে আপনি একটু জুম করে যদি আমার ভিউয়ারদের দেখাই দেন। ওয়াও, রাইট, অনেক সুন্দর, চমৎকার। এই ডিজাইনের জন্য কিন্তু এই ফ্রিজটা আসলে সবথেকে বেশি চলছে আর কি। দারুণ, ভিতরটাও কিন্তু অনেক সুন্দর, একদম 50-50 একটা। এই যে ভিতরে যে খোদাই করে লেখাটা, একদম আর্টি কুলিং সিস্টেম দারুণ একটা আছে। অর্থাৎ এটার মাহাত্ম্যটা হয়তো আমি যেহেতু আপনার এখানে ভিডিও করিনি সেক্ষেত্রে আমি বলিও নি, তো আমি আসলে বলে দিচ্ছি। আর্টি কুলিং সিস্টেম হচ্ছে ফ্রন্ট সাইড থেকেও কিন্তু ঠান্ডাটা বের হয়। এছাড়াও এটা তার একটা মাহাত্ম্য হচ্ছে ডিপে কিন্তু লাইট আছে,
ডিপেও লাইট, একমাত্র আপনি ওয়ালটনই পাবেন, Wow. ডিপে লাইট এবং নরমাল লাইট। যারা কিনা অন্ধকারের মধ্যে আসলে মানে চোখ বন্ধ করে করে ঠান্ডা পানি খেতে চান, এই নরমালটা একটু গরমের দেখি। মধ্যে, হ্যাঁ, সেক্ষেত্রে আপনারা আসলে চোখ বন্ধ করেও কিন্তু এটা চমৎকার। নিতে পারবেন, right. জি এটার এমআরপি হচ্ছে 37,990, আমরা 21% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 30,000 টাকা। 30,000 টাকা, 30,000 টাকা। তো দারুণ একটি ফ্রিজ, মাত্র 30,000 টাকা দিয়ে পেয়ে যাবে। একদম, এটা কিন্তু আপনি এখানে দেখতে চমৎকার। পাচ্ছেন, জি। এখানে 2023 এর শেষে 2024 এ কিন্তু লঞ্চ হয়েছে, এটা আসছে, জি। আপনারা দেখতে পাচ্ছেন একদম আপডেট লেটেস্ট একটা মডেল 2B3। এরপর আমি আরেকটা ফ্রিজ দেখাবো, যারা কিনা ভাবছেন আমি কি আসলে ডিপ ফ্রিজ নেব না মানে ডিপ নরমাল সহকারে নেব, তো তাদের উদ্দেশ্যে বলবো যেহেতু রমজান চলতেছে, রমজানের মানে আর কিছুদিন মাত্র বাকি ঈদের পরেই কিন্তু মানে চলে আসে কোরবান, তো সেক্ষেত্রে আসলে আপনাদের ডিপ ফ্রিজের চাহিদা মানে ডিপ ফ্রিজ অনেক ক্রয় করে থাকে অবশ্যই। তো সেক্ষেত্রে আমি বলবো আসলে যেহেতু দেরি নাই তাদের জন্য এই ফ্রিজটা আসলে আপনি কিন্তু এটাতে নরমাল ডিপ একসাথে পেয়ে যাচ্ছেন, ডিপের কাজটা আপনার হয়ে যাবে। এটা নিয়ে সময় নেওয়ার অর্থ হচ্ছে এটাই যে এটা আসলে বিশাল একটা ডিপ। এটার মডেল হচ্ছে 3D7 347 লিটার, 347 লিটার 50-50 ফ্রিজ, আপনারা দেখতে পাচ্ছেন ডিজাইনগুলোর জন্য আসলে ইউনিক। ভিতর পাশটা একটু দেখায় দেন। ওয়াও, ভিতরে তিনটা থাক, ভিতরে এটাতে কিন্তু ডিপো লাইট আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এগুলা দেওয়া আছে, আইস বক্স, ডিমের র‍্যাক সবগুলাই দেওয়া আছে, চমৎকার একদম। ওয়াও, তো প্রাইসটা কত নিচ্ছেন ভাই? এটার এমআরপি হচ্ছে 48,990, আমরা 21% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 38,700 টাকা। 38,700, হ্যাঁ চমৎকার। এত দারুণ একটি ফ্রিজ মাত্র 38,700 টাকায় দিচ্ছেন। ডিফের জন্য আসলে ডিফের রাজাই এটা। এরপরে আমি আরেকটা ফ্রিজ দেখাবো, যেটার মডেল হচ্ছে 215 GDEL ইনভার্টার টেকনোলজির একটা ফ্রিজ, 316 লিটারের, একদম 316 লিটার রানিং একটা ফ্রিজ। এই ফ্রিজটা আসলে ইনভার্টার টেকনোলজি, আর ইনভার্টার টেকনোলজি মনে হয় কি আপনার বিদ্যুৎ বিল একেবারে কম আসে, যদিও আসলে ওয়ালটনের ফ্রিজে R600 গ্যাস ইউজ করা হয়েছে এবং 100% কপার কন্ডেন্সার, তো আসলে কম্প্রেসরটা অটো চলে এবং অটো বন্ধ হয়, যার ফলে বিদ্যুৎ সাশ্রয় হয়। আর যদি ইনভার্টার টেকনোলজি হয় আসলে কথাই নেই। কেমন আসে বিলটা একটু আমাদের যদি বলতেন? আসলে অ্যাকচুয়ালি একদম আইডিয়া দেওয়া যায় না, তবে কাছাকাছি আইডিয়া দেওয়া যায় 120 টাকা 100 টাকা মাত্র। হ্যাঁ রাইট, কি বলে হয়ে থাকে। ভিতর পাশটা একটু দেখায় দেন। জি ওয়াও, ভিতরটাও কিন্তু চমৎকার। আচ্ছা আছে, কিন্তু ভিতরে তো হিউজ পরিমাণ জায়গা, অনেক দর্শক দেখতে পাচ্ছেন, আমার হাত চমৎকার, অনেক জায়গা। এখানেও কিন্তু আপনি দেখতে পাচ্ছেন বাইরের সাইডেও পকেট আছে, পকেটগুলো দেওয়া আছে ডিপ। ঠিক আছে, চমৎকার। এটার এমআরপি হচ্ছে 45,490, 45,490। হ্যাঁ, এটা ডিসকাউন্ট কত দিচ্ছেন? আমরা 21% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 36,000। 36,000 টাকা। এই দেখাবো যেটা কিনা আসলে আমরা আপনারা নন পজিটিভ ফ্রিজ চান, ভরা ফ্রিজের মধ্যে নন পজিটিভ ফ্রিজ যদি নিতে চান, এই ফ্রিজটা আসলে এটা 386 লিটারের একটা ফ্রিজ, ইনভার্টার টেকনোলজি 386 লিটার। এটার মডেল হচ্ছে 3S6 GDEL। এই ফ্রিজটা কিন্তু নন পজিটিভ, যারা কিনা আসলে নন পজিটিভ ফ্রিজ নিতে চান বড়, তাদের জন্য এই ফ্রিজটা সুইটেবল হবে। ভিতর পাশটা দেখা দেন। হ্যাঁ, ভিতরেও তো মোটামুটি দেখতে চমৎকার। হ্যাঁ, উপর পাশটা ডিপ, হ্যাঁ নিচে নরমালের পকেটগুলো কিন্তু চমৎকার। নন পজিটিভ ফ্রিজ যারা নিতে চান, এটার এমআরপি হচ্ছে 61,290, আমরা 21% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 48,500 টাকা। 48,500 টাকা। আমি আরেকটা ফ্রিজ দেখাবো, যেটার মডেল হচ্ছে 3B0 GDEL 341 লিটারের একটা ফ্রিজ, আপনারা দেখতে পাচ্ছেন একদম রেইনবো কালারের ইউনিক ডিজাইনের একটা ফ্রিজ। এটাও কিন্তু 50-50 একটা ফ্রিজ এবং ইনভার্টার টেকনোলজির ফ্রিজ। ভিতর পাশটা একটু দেখেন। ওয়াও, চমৎকার। ভিতরে তো হিউজ পরিমাণ জায়গা, চমৎকার। 20-50 অনেক হয়ে থাকে। যদিও দর্শক আপনাদের দেখতে সমস্যা হয়, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে মডেলটা অথবা লিটারটা বললে আমি আপনাদের হেল্প করতে পারবো, যেহেতু তাড়াহুড়ো করে হয়তো দেখানো হচ্ছে। তো এটা এমআরপি হচ্ছে 48,290, আমরা 21% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 38,200 টাকা। 38,200 টাকা। দর্শক 38,200 টাকা চমৎকার একটি ফ্রিজ পেয়ে যাবেন। এরপর আমি আরেকটা ফ্রিজ দেখাবো, যেটা আপনাদের স্বপ্নের ফ্রিজ, যেটা আপনাদের আসলে এখনই স্বপ্ন পূরণ করার সময়, যেটা আসলে লেটেস্ট গ্রেটেস্ট এবং হটেস্ট একটা ফ্রিজ, যেটা আপনারা আগে দেখেছেন ডিজিটাল ডিসপ্লে, কিন্তু এই গ্রাফিক্সের মধ্যে আসলে এই ফ্রিজটা আপনারা দেখেননি। যদি জুম করে দেখায় দেন ভাই, দেখতে পাবে এই গ্রাফিক্সের মধ্যে মানুষ আসলে দেখতে পায়নি, যেটা কিনা সময়ের প্রয়াসের পক্ষ থেকেই পাবেন। এটার মডেল হচ্ছে 3D8 GDESDD 348 লিটারের। এছাড়াও আমাদের 3D প্রিন্টের যেগুলো গ্রাফিক্স ফ্রিজ, ওগুলো আমাদের কাছে আছে, তবে এটা ডিজিটাল ডিসপ্লে।
আপনি দেখতে পাচ্ছেন এখানে সিস্টেম লক, বুস্ট কুলিং, সেট লেভেল দেওয়া আছে, অর্থাৎ এখান থেকে কন্ট্রোল করতে পারবেন, অতি দ্রুত আপনি ঠান্ডা করতে পারবেন। এছাড়াও সাইড লক যেটাকে বলে যে বারবার টাচ করার ফলে ধরবে না, তো আপনি এখানে 3 সেকেন্ড প্রেস করলে এটা লক হয়ে যাবে। এটা ভিতর পাশটা একটু দেখাই দেই, দর্শকদের জন্য দেখাইছি। জি, ওয়াও, চমৎকার। এটা 348 লিটারের, অনেক জায়গা, হিউজ পরিমাণ জায়গা। এটা যারা অনেক বড় ফ্যামিলি তারা ব্যবহার করতে পারবে। তো বাই প্রাইসটা একটু বলে দেন। এটার এমআরপি হচ্ছে 52,190। যেহেতু আমরা ডিজিটাল ডিসপ্লেতে কম পাই, কম দিতে পারি, তো সেক্ষেত্রে আমি আসলে 17% দিয়ে থাকি, কিন্তু অনলি পর আপনার চ্যানেলের জন্য যারা কিনা আপনার চ্যানেলের নাম বলতে পারবে তাদেরকে আমি 18% দিয়ে দেবো ইনশাআল্লাহ। চমৎকার। এই ক্ষেত্রে আমি যদি 18% হিসাব করি 52,190, তো আপনার 18% হিসাব করলে আসে গিয়ে আপনার 42,800 টাকা। 42,800 টাকা। চমৎকার একটি ফ্রিজ দিয়ে দিবেন। রাইট। এরপর আমি আরেকটা মডেল দেখাবো যেটা থেকে ওয়ালটন আসলে ইনভার্টার টেকনোলজি শুরু করেছে এবং ডিজিটাল ডিসপ্লে শুরু করেছে। তো সেই মডেলটা দেরি না করে আমি বলে দিচ্ছি, 2S2GDEL 282 লিটারের একটা ফ্রিজ, একদম 3D প্রিন্টের একটা গ্রাফিক্সের, আপনারা দেখলে পছন্দ হবে, ইউনিক ডিজাইনের, নাইস ডিজাইন। হ্যাঁ রাইট। হ্যাঁ, তো ভিতরটা একটু দেখান ভাই। ভিতরটা কিন্তু দারুণ। এটা মনে হচ্ছে অনেক জায়গা, অনেক জায়গা। যদি মানুষ ফ্রিজটাই ভালো করে না দেখতে। হ্যাঁ, চমৎকার। তো ভাই প্রাইসটা কত নিচ্ছেন? এটার এমআরপি হচ্ছে 42,190, আমরা 21% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 33,400 টাকা। ঠিক আছে ভাই, ডিজাইনটা কিন্তু চমৎকার, অসাম। আমি এরপরে আরেকটা একদম মুন স্টার ফ্রিজ যেটাকে বলে, আমার হাইটটা দেখতে পাচ্ছেন, এরপরে কিন্তু আরো 1.5 অনেক উঁচু, আরো দেখেন 1.5-2 ফুট কিন্তু উপরে, যেটাকে আমার ভাষায় মুন স্টার ফ্রিজ বলে থাকি। আচ্ছা আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে এটা দেখায় দেন। এটার মডেল হচ্ছে 385GD ESDD 380 লিটারের যে ফ্রিজটা, আপনারা বড় ফ্রিজ নিতে চান, তবে টাচ নিতে চান, তো এই ফ্রিজটা নিতে পারেন। এটাও টাচ? হ্যাঁ, এটাও টাচ। এখানে দেখায় দেন টাচগুলোতে কিন্তু আমি বলে দিচ্ছি পার্সেন্টেজ আলাদা থাকে, 17% থাকে। অনলি আপনার চ্যানেলের নাম বলতে পারলে আমি 18% দিয়ে দেব। 18% দিয়ে দেবেন। ভিতর পাশটা একটু দেখায়। থ্যাংক ইউ। ভিতরটা কিন্তু দারুণ, অনেক জায়গা, হিউজ পরিমাণ জায়গা। টেম্পার গ্লাস দেওয়া আছে, আপনি দেখতে পাচ্ছেন টেম্পার গ্লাস। এছাড়া অন্যগুলো তো গ্লাস থাকে না, এটার ভিতরে গ্লাস না? হ্যাঁ, ডিপও কিন্তু পকেটগুলো দেওয়া আছে। উপরে পকেট চমৎকার, দুইটা, নিচে পকেট আছে 4টা। জি, দর্শক দেখতে পাচ্ছেন, চমৎকার। রাইট। এটার এমআরপিটা হচ্ছে 54,290, আমরা 18% হিসাব করলে এটা হয় গিয়ে 44,500 টাকা। এছাড়াও যদি আমি তো বলেছি যে 17% দেই, আমি 18% হিসাব করেছি, আপনার চ্যানেলের নাম বলতে পারলে তো 18% পেয়ে গেল। এছাড়াও অনলি এই ফ্রিজগুলোতে ডিজিটাল ডিসপ্লেতে আমি আরেকটু অনার করার চেষ্টা করব, তবে আমি যেটা বলেছি যে সাবস্ক্রাইব করে রাখলে এবং সর্বোচ্চ ভিউজ এবং কমেন্টস হলে আমি যে প্রাইসগুলো দেব তো বলেছি, এরপরও আমি পার্সেন্টও কিন্তু বাড়ানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ অনলি ডিজিটাল ডিসপ্লেতে। এরপর আমি আরেকটা ফ্রিজ দেখাবো যেটা কিনা আসলে নন পজিটিভ ফ্রিজ আপনারা নিতে চান তাদের জন্য এই ফ্রিজটা। এটার মডেল হচ্ছে 2F1GD AC 261 লিটারের সব থেকে লেটেস্ট একটা ফ্রিজ, যেটা কিনা মানে বিভিন্ন শপে আপনারা মানে দেখেননি, অধিকাংশ শপে এই ফ্রিজটা আসলে নাই। এটা ইনভার্টার টেকনোলজির একটা ফ্রিজ, চমৎকার। ভিতর পাশটা একটু জি জি জি, রাইট। ওয়াও, ভিতরে কিন্তু দেখতে চমৎকার, নাইস। জি ভাই, এটার এমআরপিটা হচ্ছে 43,990, আমরা 21% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 34,800 টাকা। এরপর আমি আরেকটা ফ্রিজ দেখাবো যেটা কি মিডল পরিবারের জন্য একদম রানিং একটা ফ্রিজ। এটা কিন্তু কালারফুল একটা ফ্রিজ, আপনি দেখতে পাচ্ছেন ফুলগুলা দেখলে, যদি আপনি এই দিকে জুম করে দেখান, আমার দিকে না, আপনারা এই ফুল যেমন একটা ইউনিক কালার আপনারা দেখতে পাচ্ছেন, দারুণ একটা ডিজাইন। হ্যাঁ, 250 লিটার একটা ফ্রিজ, 50-50 ফ্রিজ। ভিতর পাশটা একটু দেখান। আচ্ছা আচ্ছা, ভিতর পাশটা তো দারুণ, চমৎকার। এবং এটা তো কিন্তু আরটি কুলিং সিস্টেম দেওয়া আছে, যেটা কিনা আসলে আপনার ফ্রন্ট সাইড থেকে ঠান্ডা বের হয়। চমৎকার। এমআরপিটা হচ্ছে 41,390, আমরা 21% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 32,700 টাকা। 32,700 টাকা এত বড় একটা ফ্রিজ দিবেন? রাইট।
চমৎকার। এরপর আমি আরেকটা ফ্রিজ দেখাবো জি ভাই। যেটা আসলে 2023 শেষে 24 শুরুতে কিন্তু একদম এসেছে। আপনি একটু দেখাই দেন আমার দিকে না, ফ্রিজের দিকে একটু দেখান, আপনারা দেখতে পাচ্ছেন। জি, গ্যারান্টি ওয়ারেন্টি সমান থাকছে। 223 লিটারের একটা ফ্রিজ, এটার 12 বছর গ্যারান্টি। হ্যাঁ 12 বছর প্রত্যেকটা ফ্রিজে পেয়ে যাবেন। এটার মডেল হচ্ছে 2B3GD XX মডেলের ফ্রিজ, আসলে রেইনবো কালারের আপনারা দেখতে পাচ্ছেন। এটাও কিন্তু 50-50 ফ্রিজ। তো ভিতর পাশটা একটু দেখাই দেন। ভিতরে পাঁচটা, হ্যাঁ চমৎকার, হিউজ পরিমাণ জায়গা আছে। এটাও কিন্তু একদম আর্টি কুলিং সিস্টেম আপনারা দেখতে পাচ্ছেন। রাইট, 50-50 ফ্রিজ। যারা কিনা এই ফ্রিজটা নিতে চান, এটার মধ্যে অনেকগুলা, এটা না প্রত্যেকটা ফ্রিজে আসলে অনেকগুলা সিরিজ হয়ে থাকে, এক একটা ফ্রিজে অনেকগুলা সিরিজের হয়ে থাকে, যেমন GDEL, GDX, GD অ্যাসিস, DD এরকম হয়ে থাকে। তো আমাদের সিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা দেখাই দেব। এটার এমআরপিটা হচ্ছে গিয়ে আপনার 37,690 টাকা। আমরা 21% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 29,800 টাকা। 29,800 টাকা, এত চমৎকার একটি ফ্রিজ, বাহ। এরপর আমি দেখাবো 10 CFT-র একটা ফ্রিজ। এটার মডেল হচ্ছে 183GDEL 176 লিটারের একটা ফ্রিজ, কালারফুল একটা ফ্রিজ আপনি দেখতে পাচ্ছেন, একদম লেটেস্ট কালারটা কিন্তু নাইস, একদম লেটেস্ট 3D গ্লাস, 3D প্রিন্টেরই। আচ্ছা চমৎকার। 50-50 হ্যাঁ, ভিতরটা কিন্তু চমৎকার। মোটামুটি এটা মাঝারি ফ্যামিলি যথেষ্ট। 10 CFT আর কি, যারা CFT তে বুঝেন, CFT তে 176 লিটার, CFT তে কনভার্ট করলে 10 CFT হয়। এটার এমআরপি হচ্ছে 32,590, আমরা 21% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 25,800 টাকা। 25,800 টাকায় পেয়ে যাবেন এত চমৎকার একটি ফ্রিজ, দারুণ। এরপর আমি 12 CFT-র একটা ফ্রিজ দেখাবো, যেটার মডেল হচ্ছে 2A3GDX 213 লিটারের একটা ফ্রিজ। 213 লিটার আপনি দেখতে পাচ্ছেন, কালারফুল একটা ফ্রিজ, একদম আনকমন একটা কালার, একদম যেটা আপনি আসলে আগে কখনো দেখেননি। একবার আনকমন একটা কালার, 100% রাইট। ভিতরটা একটু দেখান। হ্যাঁ, চমৎকার ভিতরটা কিন্তু দর্শক দারুণ। 50-50 হ্যাঁ, চমৎকার, ঠিক আছে। এটার এমআরপিটা হচ্ছে 34,290, আমরা 21% ডিসকাউন্ট দিয়ে মাত্র 27,100 টাকা। 27,100, চমৎকার। এরপর আমি আরেকটা ফ্রিজ দেখাবো যেটা আসলে, আচ্ছা ভাই, আমি মাঝখানে আরেকটু কথা বলি। আমার এই ভিডিও দেখে দূর দূরান্ত থেকে যারা অর্ডার করবে, মালটা কিভাবে নেবে সেই ক্ষেত্রটা একটু বলে দেন। আমি বলেছি টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, আপনারা প্রত্যেক জায়গা থেকে আসলে যেখানে থেকে অর্ডার করবেন, আমরা আসলে এই অঞ্চলগুলো তো পৌঁছাই দিতে পারবো, তবে কুরিয়ার পয়েন্টে, তো সেটা আসলে কস্টিংটা আলোচনার সাপেক্ষে। ঠিক আছে। এরপর আমি যেটা 9 CFT-র একটা ফ্রিজ দেখাবো, এটার মডেল হচ্ছে 1D4 157 লিটারের একটা ফ্রিজ। 157 লিটার, এটাও কিন্তু 2023 শেষে 24 শুরুতে এই ফ্রিজগুলা। কালারটা কিন্তু চমৎকার, অসাম একটা কালার। জি, ভিতরটা কিন্তু চমৎকার, ওয়াও, নাইস। ঠিক আছে ভাই, প্রাইসটা একটু বলে দেন। এমআরপি হচ্ছে 29,190, আমরা 21% ডিসকাউন্ট দিয়ে রাখছি মাত্র 23,100 টাকা। 23,100 টাকা, ঠিক আছে ভাই। এরপর আমি একটা ফ্রিজ দেখাবো যেটার মডেল হচ্ছে 5F3GDEL DD, যেটা আসলে মানুষের ওয়ালটনের মধ্যে স্বপ্নের ফ্রিজ। স্বপ্নের ফ্রিজ, একদম ওয়ালটনের মধ্যে দুইটাই ডাবল ডোর হয়ে থাকে, এছাড়া সিরিজ গুলো হয়ে থাকে। তো এটা হচ্ছে DD মডেলের যে ফ্রিজটা, মিডিয়াম ফ্রিজ। আপনারা এখান থেকে মানে বাইরে থেকে কন্ট্রোল, ডাবল ডোরের ফ্রিজ, ডাবল ডোর, নন পুরো আলমারি, একদম যেটাকে আমরা আলমারি বলি, নন পোস্টের ফ্রিজ। ঠিক আছে। ভিতর পাশটা একটু দেখাই দিই। আচ্ছা দেখেন, এগুলো আসলে এমনই হয়ে থাকে, ডাবল ডোর। আচ্ছা, এই পাশটা কি আমার বাম পাশটা হচ্ছে ডিপ, ডান পাশটা হচ্ছে নরমাল। আচ্ছা, সিস্টেমটা কিন্তু চমৎকার। ডিপে কিন্তু টেম্পার গ্লাস দেওয়া আছে, নরমালও টেম্পার গ্লাস দেওয়া আছে, এবং আপনি দেখতে পাচ্ছেন পকেটগুলো কিন্তু চমৎকার, পকেটগুলো দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। এই পাশেও কিন্তু ডিপেও কিন্তু দেওয়া আছে, চমৎকার। গ্যারান্টি ওয়ারেন্টি কিন্তু সমান থাকছে 12 বছর। হ্যাঁ, 12 বছর। আর আমাদের আসলে প্রথমে বলি নাই, প্রত্যেকটা ফ্রিজে কিন্তু আমরা আসলে অনলাইন রেজিস্ট্রেশন করে দেই। এই বইটা থাকলে তো মানে প্রত্যেকটা ফ্রিজে কিন্তু আপনারা 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি, 4 বছর স্পেয়ার পার্টস, 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 3 বছর ডোর সার্ভিস পেয়ে যাবেন। এছাড়াও আমরা অনলাইন রেজিস্ট্রেশন করে দেব। কোনো কারণে যদি আপনার কার্ডটা মিসিং হয়ে যায়, তবে অনলাইন রেজিস্ট্রেশন থাকলে ওয়াও, আর কোনো সমস্যা হবে না। তার মানে বইটা হারিয়ে গেলেও কোনো সমস্যা নেই। সমস্যা নেই। এর জন্য আপনি অফিসিয়াল প্রোডাক্ট যদি কিনতে চান এবং অনলাইন রেজিস্ট্রেশন চান, তো সেক্ষেত্রে আপনারা আসলে সময়ের প্রেসের পক্ষ থেকে এই জিনিসটা আসলে পেয়ে যাবেন সাথে সাথে ইনশাআল্লাহ। ভাই, প্রাইসটা কত রাখছেন? এটা তো আমি বলেছি ডিটেইলসে। আর এটার এমআরপি হচ্ছে 96,990, তো ওখান থেকে 96,990। হ্যাঁ, যেটা আমরা 21% দিয়েছি, কিন্তু আজকে
শুধু অনলি আপনার রমজান উপলক্ষে আমরা 22%। 22%? ওয়াও, 22% হিসাব করলে আপনার 76,000 এর উপর আসে। 76,000। লোকেশন বলবো, যে লোকেশনটা আরেকবার দর্শকদের উদ্দেশ্যে বলে দেন। আমাদের শপের নাম হচ্ছে সময় প্রেস ইলেকট্রনিক্স। এটা হচ্ছে ধলপুর সায়দাবাদ যাত্রাবাড়িতে। এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এই নিয়ে আমি বিদায় নিচ্ছি। সময় প্রেসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আসসালামু আলাইকুম।